নমস্কার মিথ্যে কথা শঙ্খ ঘোষ লোকে আমার ভালোই বলে দীপ বিচলন সই দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই ঘাট শিলাতে যাবার পথে ট্রেন ছুটেছে যখন মায়ের কাছে বাবার কাছে করছি বকম বকম হঠাৎ দেখে মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ফোটে এক এক রকম নাচে ও মা দেখো নৃত্য যেই বলেছি আমি মা বকে দেয় বড্ড তোমারে বেড়েছে ফাজলামি চিড়িয়াখানার নাম জানো তো আমার সেজো মেশো আদর করে দেখিয়েছিলেন পশুরাজের কেশর কদিন পরে চুন দেয়াল জুড়ে মধ্যে যেই বলেছি সুরন্দনার কাছে জানিস আমার ঘরের মধ্যে সিংহ বাধা আছে শুনতে পেয়ে দিদিমণি অমনি বলেন শোনো এসব কথা আবার যেন না শুনি কখনো বলি না তাই সেসব কথা সামলে থাকি খুব কিন্তু শরৎ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে নমস্কার